ওকে, এটা হচ্ছে আমার ইউশিমুরা জিপি ম্যাগনাম সিরিজের হচ্ছে এক্সস্ট। এটার বেন্ড পাইপটা আমাকে আলাদা করে মেক করতে হয়েছে। আমি জাস্ট মাফলারটা ইনস্টল করেছি, মানে অ্যাকচুয়ালি মাফলারটা কিনেছিলাম। এটা হচ্ছে টাইটানিয়ামটা, এবং এটা কিন্তু অরিজিনাল এক্সস্ট ইউশিমুরার। আমি এটা প্রায় অ্যারাউন্ড 1 মাসের উপরে ইউজ করতেছি। সো দেখা যাক এটা সাউন্ডটা কেমন। সাউন্ডটা বেশি লাউডও না, আবার হচ্ছে বেশি কমও না, সাউন্ডস গুড। আমি দেখাই, এখানে আপনার যে অক্সিজেন সেন্সরটা আছে সেটাও এখানে ইনস্টল করা আছে। যদিও আমার এখনও হোয়াইট ব্যান্ডের এফআর যে সেন্সরটা থাকে, যেটা দিয়ে আপনি হচ্ছে এয়ার ফ্লো টিউন করতে পারবেন যদি আপনি ইসিইউ আপগ্রেড করেন। তো সেই ক্ষেত্রে যেহেতু আমার ইসিইউ আপগ্রেড করা আছে, সো আমি এখনও হোয়াইট ব্যান্ডটা ইউজ করিনি। হোয়াইট ব্যান্ডটা অর্ডার করা আছে, ওটা চলে আসবে। এটা হচ্ছে এখান থেকে ইনস্টল করেছি আমি। এটা একটা হিট সিঙ্ক ইউজ করেছি, যাতে হচ্ছে পা রাখলে হচ্ছে হিটটা না আসে, তেমন কোনো হিট হয় না। ওকে, তো বাকিটা আমি হচ্ছে রাইড করতে করতে কথা বলি। ইউশিমুরার যে এক্সস্টটা আমি এখন ইউজ করতেছি আমার এক্স মোশনে, সো এটা অ্যাকচুয়ালি বেনিফিটটা কি? অনেকে সাউন্ডের জন্য ইউজ করে, বাট আমি অ্যাকচুয়ালি কিন্তু সাউন্ডের জন্য ইউজ করতেছি না। আমি এটা টোটালি আমার পারফরমেন্সের জন্য ইউজ করতেছি। এবং শুরুতে আমি পারফরমেন্সটা ফিল করতে পারি নাই, কারণ যখন আমি ইনস্টল করি তখন অ্যাকচুয়ালি আমার ঢাকার বাইরে একটা রাইডের পরে আমার কিছু বাজে তেল পড়ার কারণে আমি হচ্ছে পাওয়ার লস ফিল করতেছিলাম, এবং হচ্ছে থ্রোটলটা রেসপন্সটা এরকম পাচ্ছিলাম না। সো এটা ঠিক করার পরে সব কিছু ওকে। নাও আমি লাস্ট 15 ডেজ এটাকে ইউজ করেছি স্টক ইসিইউ দিয়ে, স্টক কয়েল দিয়ে। সো এখন আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি। আরেকটা জিনিস বলি, এটার সাথে একটা ডিবি ক্লার আসে ফ্রন্ট এন্ডে। সো ফ্রন্ট এন্ডে যে ডিবি ক্লারটা থাকে সেটা দিয়ে যদি আপনি ইউজ করেন তো আপনার সাউন্ডটা বেশ লাউড হবে। সো আপনাকে লোয়ার এন্ডে একটা ডিবি ক্লার ইউজ করতে হবে। সো আমি কোনো অ্যাডজাস্টার ডিবি ক্লার ইউজ করি নাই, আমি একটা লোয়ার এন্ডে আরেকটা ডিবি ক্লার জাস্ট দিয়ে দিই। এর ফলে যেটা হয়, আমার সাউন্ডটা একদম কমে যায়। আরেকটা জিনিস বলি যেটা আমি ফেস করেছি, সেটা হচ্ছে যে আপনি যখন এক্সস্টটা ইউজ করবেন, ফ্রি ফ্লো যখন থাকবে তখন কিন্তু আপনার বাইকের ব্যাক প্রেশারটা কম পাবেন, টপটা বেশি পাবেন। সো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল যে আমি ব্যাক প্রেশারটা পাচ্ছিলাম না। সো যার ফলে যেটা হচ্ছিল কি, বাইকটা আমি যখন লাইক এই যে রেভ করছি, বাইকটা যেভাবে যাচ্ছে ফাস্ট, তখন মনে হচ্ছে বাইকটা যাচ্ছে না। সো এটা ফার্স্টে বুঝতে পারিনি যে কেন হচ্ছে। সো পরে বুঝলাম যে এটা তো ফ্রি ফ্লো এয়ার ফ্লো। সো ফ্রি ফ্লোর কারণে আমি ব্যাক প্রেশারটা কম পাচ্ছিলাম, বাট টপে যেয়ে আমি ভালো পাচ্ছিলাম। সো আমি চিন্তা করলাম একটা ডিভি ক্লার ইউজ করি, সো আমার ব্যাক প্রেশারটাও আমি পাবো, প্লাস হচ্ছে আমার যে সাউন্ডের প্রবলেমটা ছিল, আমি লাউড সাউন্ড পছন্দ করি না এতটা বেশি, অনেক বেশি লাউড। এবং সিটিতে রাইড করতে গেলে এত লাউড দিয়ে আসলে খুবই উইয়ার্ড লাগে। আর পুলিশ বা এরকম কেউ মানে দেখলে ঝামেলা হবে আর কি, মানে মামলা কনফার্ম। সো যাই হোক, ওভারঅল এখন পর্যন্ত ইউজ করে আমি খুব ভালো ফিল করতেছি। সাউন্ডটা কোয়াইট গুড। আরেকটা জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে
আপনি যখন এক্সজস্ট ইউজ করবেন, সাথে যদি আপনি আফটার মার্কেট রেসিং ইসিইউ ইউজ করেন, সেই ক্ষেত্রে এটার বেস্ট আপনি পারফরমেন্সটা পাবেন। আমি যখন হচ্ছে স্টক ইসিইউ থেকে আফটার মার্কেট ইসিইউতে চলে আসি, ও মাই গড, মানে অনেস্টলি এত মানে একটা পরিবর্তন হয়েছে। যখন আমার ইসিইউটা আমি স্টক এক্সজস্টে লাগিয়েছিলাম, সো তখন যেটা হতো যে এয়ার ফ্লোটা ঠিক মতো পাস করতে পারতো না, তো মানে গাড়ি ধাক্কাধাক্কি করতো, সত্যি কথা বলতে। সো এখন এরকম কোনো প্রবলেম নাই। হ্যাঁ, মাইলেজ আপনার ড্রপ করবে ডেফিনেটলি। আপনি যদি একটু মানে বেটার পারফরমেন্স চান, আপনাকে মাইলেজ ড্রপ করবে। সো এখন যেটা হচ্ছে যে একটু মাইলেজটা একটু বেশি ড্রপ করছে, রিজন আছে আমার। কারণ আমার এখন এএফআর ভ্যালু হচ্ছে 14.6 থেকে শুরু করে 15ও যাচ্ছে। সো এটাকে আমার অপটিমাম যে লেভেলটা, যে ভ্যালুটা, সেটা হচ্ছে 12.3 থেকে 12.9। এটা আমার হচ্ছে টার্গেট এএফআর। এএফআর মানে হচ্ছে এয়ার ফুয়েল রেশিও। এটাকে হচ্ছে আপনি যদি টার্গেট যে ভ্যালুটা আমি বললাম সেখানে যদি আপনি রাখতে পারেন, তাহলে আপনি হচ্ছে একটা অপটিমাম পারফরমেন্স পাবেন। সো ওইটার জন্য আমাকে হোয়াইট ব্যান্ড লাগবে। আমার হোয়াইট ব্যান্ড অলরেডি ইউকে থেকে অর্ডার করা হয়ে গেছে। সো ওটা অ্যারাউন্ড কস্ট পড়বে 35,000 টাকার মতো। সেখানে একটা মিটার আছে এরকম 52 এর নতুন এক্স সিরিজ, যেটা AEM, এটা একটা ইউএসএ ব্র্যান্ড। আপনি এইখান থেকেই আমি আমার ভ্যালু চেঞ্জ করতে পারবো, এয়ারফ্লো চেঞ্জ করতে পারবো। সো ওটা আসলে একদম পারফেক্ট কম্বিনেশন হয়ে যাবে এবং সব কিছু জোস সুন্দর পারফেক্টলি চলবে। আমি আরেকবার এটার সাউন্ডটা একটু শোনাই। সাউন্ডটা এক্সট্রিমলি গুড। ধানমন্ডির এই রাস্তাটা নতুন হয়েছে, মানে নতুন না, সরি, মানে নতুন করে রাস্তাটাকে ঠিক করেছে। সো এই রাস্তার ফুল একটা আমি ভিডিও করব। সো ততক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন।